এই তুই ছাতা নিয়েছিস তো? না, বর্ষাকাল, তুই ছাতা নিবি না? বৃষ্টি হবে তাই। আরে আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে না। আরে বর্ষাকালে যখন তখন বৃষ্টি চলে আসে, আর বর্ষাকালে কখন বৃষ্টি আসবে সেটা কি তোকে জানিয়ে আসবে? এই বৃষ্টি হবে না। আচ্ছা ঠিক আছে, যদি বৃষ্টি চলে আসে আমি কিন্তু কাউকে আমার ছাতা মাথায় দিতে দেবো না, আমি বলে দিলাম। এই বকিস না তো বেশি। এখন রোদ, আর বৃষ্টি হবেও না, আর বৃষ্টি আসলে আমি তো ছাতা মাথায়ও দেবো না। হয়েছে এবার? আচ্ছা তাই, মনে যেন থাকে কথাটা। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, ভিজে গেলাম। উফ, উফ, তাড়াতাড়ি ছাতাটা ফোটাই। উফ। কি হলো এবার? ভেজ। এই তোর ছাতায় আমাকে একটু নে না রে। কেন? আমি তোকে ছাতায় নেবো কেন? ছাতা আনার বেলায় আনবে না, আর আমার ছাতা এখন ডুববে। দেখ না, আমি পুরোই ভিজে গেছি, আর আমার খুব ঠান্ডাও লাগছে। তোর ছাতা আমাকে একটু নে না রে। তুই থাক ওই গাছের নিচে, আমি তোকে ছাতায় নেবই না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজ তুই। টাটা।